হয়েছে আশপাশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চল। এতে দুর্ভোগে পড়েছেন দুর্গত এলাকার মানুষ। এ বিষয়ে জানাতে নীলফামারী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আমিরুল বাপ্পি। বিস্তারিত জানবো তার কাছ থেকে। বাপ্পি, বন্যা হলে স্বাভাবিকভাবেই তো মানুষের সমস্যার সৃষ্টি হয়, ঘরের বাইরে অবস্থান নিতে হয়। সেক্ষেত্রে এই বন্যায় দুর্গতদের সাহায্যে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা, কি দেখছেন সেখানকার পরিস্থিতি? মোকাররম, আমি সকাল থেকেই ঘুরছি ডিমলা উপজেলার তিস্তা যে অববাহিকাগুলো আছে সেখানে, এবং স্বাভাবিকভাবেই যে নিম্নাঞ্চল আছে এগুলো এর মধ্যে তলিয়ে গেছে। গত 2-3 দিন হলো, গতকাল রাতে অনেক পানি বেশি ছিল। আজকে সকালের যেটি তথ্য হলো সেটি বিপদসীমার 32 সেন্টিমিটার উপর দিয়ে তিস্তার পানি বইছিল ডালিয়া পয়েন্টে। এবং আমি এখন দাঁড়িয়ে আছি পূর্ব বাইশপুকুর গ্রামে। এইখানকার অনেক বাড়ি এখন পানিবন্দী অবস্থায় আছে। কালকে থেকে যদিও 5 সেন্টিমিটার কমে গেছে, কিন্তু তাদের দুর্ভোগের শেষ হয়নি। আমি কথা বলেছিলাম ডিমলা উপজেলার যিনি উপজেলা নির্বাহী অফিসার আছেন বেলায়েত হোসেন, তার সাথে। তিনিও এর মধ্যেই বের হয়েছেন পরিদর্শনে। তিনি দুর্গত এলাকাগুলো পরিদর্শন করছেন, এবং তিনি আমাকে যেটি জানিয়েছেন যে পরিদর্শন শেষে তিনি যে তালিকাটি তৈরি করবেন দুর্গতদের, সেই অনুযায়ী তাদের কে ত্রাণ সহায়তা বা অন্যান্য যেসব সহায়তা লাগে সেগুলো পৌঁছে দিতে। কিন্তু এই তীরবর্তী এলাকার মানুষের যে দাবি বা অভিযোগ যাই বলেন না কেন, সেটি হলো যে তাদের কাছে ত্রাণের চাইতেও বেশি স্থায়ী একটা সমাধান দরকার। যেমন এইখানকার যে রাস্তাটি আছে, এটি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তারা করেছেন, পানি উন্নয়ন বোর্ড করে দেয়নি। তো এই রাস্তাটিরও এখন বন্যার তোরে ভেঙে যাওয়ার মতো উপক্রম হয়েছে। তারা চান যে সেই রাস্তাটি যেন ঠিক হয়ে যায়। সেই এই ধরনের স্থায়ী যেসব সমাধান আছেন, এই সমাধানগুলোই আসলে চাচ্ছেন এখানে এই গ্রামের, ইনফ্যাক্ট এই বন্যা তীরবর্তী তিস্তা তীরবর্তী এলাকার এইসব মানুষেরা। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা যদি জানিয়েছেন যে তারাও নজরে রাখছেন যেসব এলাকা খুব বেশি ভাঙনের মুখোমুখি শিকার হবে, পানি নেমে গেলে যখন ভাঙন শুরু হবে তখন যদি শিকার হয়, তাহলে তারা এমার্জেন্সি ভিত্তিতে, জরুরি ভিত্তিতে জিও ব্যাগফেলি হোক বা ভাঙন রোধের জন্য তারা চেষ্টা করবেন। তো মোকাররম, এই ছিল আমার কাছে তিস্তার বন্যার সবশেষ অবস্থা। উত্তরে আরো উজানের দিকে বৃষ্টি হচ্ছে, আরো বন্যার বেশি হওয়ার আশঙ্কা আছে। সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলো। মোকাররম। বাপ্পি, আপনাকে ধন্যবাদ। আপনিও সাবধান এবং নিরাপদে থাকবেন। দর্শক, শুধুমাত্র তিস্তা নয়, উত্তরাঞ্চলের ব্রহ্মপুত্র